এগুলো এই দুটোই বিক্রি করবে বলছিলে? হ্যাঁ হ্যাঁ, নর্মাল নর্মাল বদলি। স্প্যাঙ্গেলগুলো উপরে আছে তাই না? একবারও ডিম বাচ্চা করেছে এগুলো? হ্যাঁ, এগুলো করে দিতে, এগুলো তো বাচ্চা থেকে তখন দিয়েছিলাম বাচ্চা। স্প্যাঙ্গেল এইগুলো? হ্যাঁ, উপরে বাচ্চা দেখো। দেখালে ভালো হয় তো। স্প্যাঙ্গেল বদলি কি কলোনি টাইপের করে দিয়েছে? এখন 4টে ছিল বলে করার মধ্যে করা আছে। তুমি বেরিয়ে গেল না তো? এরকম যদি খোলাও থাকে হ্যাঁ, কিচ্ছু করবে না, দেখ সব এক সাইড। কটা বাচ্চা আছে? ঠিক আছে, একটা এই দুটো ফুট সাদা হবে, 3টে সাদা, দুটো সাদা বেরোবে। 5টা স্প্যাঙ্গেল বদলি এক পেয়ারে 5টা? 6টা ছিল, ভালো একটা মারা ভালো গেছে। প্রোগ্রেস হয়েছে তো তোমার। ঠিক আছে। ব্যস্ত হবে না, কালারটা কিন্তু হেভি আছে। পায়ে দেখুন সব 6টা ছিল, দুটো ডিম নষ্ট হয়ে গেছে, আর একটা বাচ্চা মারা গেছে। এই প্রথমবার বাচ্চা নাকি? না না না, এটা 3বার। আগের বাচ্চা তো বিক্রি করেছি, খাঁচা কম ছিল, হ্যাঁ, সব বিক্রি করেছি। এবার সব রাখবো কলোনি টাইপ করে। স্প্যাঙ্গেল আর নেই তো এইগুলোই? না, এইগুলো এতে ওদের এই ছিল বলে দিয়েছিলাম, ভাঁড় এক্সট্রা বাঁধা আছে। আর এটা ডিম পেরেছিল, বাদ নষ্ট হয়ে গেছে গরমের জন্য। অনেকদিন ধরেই ঢুকে আছে। রোজি রোজ রোজি অনেকদিন ধরেই ঢুকছে, বিয়ে করিনি ঘরটাটা। আর দুটো ডিম আছে। ডিম আছে? অন্ধকার বোঝা যাচ্ছে না, দেখো তো দেখো। একটু লাইটের দিকে আসবে না? আসবে। দুটো ডিম, পেয়ারটা আবার দেখুন। এই দুটো পেয়ার। ডিম পাড়ে বাচ্চা উঠে গেছে, বিক্রি হয়ে গেছে, সব সেল হয়ে গেছে। বাচ্চা সেল করে দিয়েছো সব? এবারে সব বাচ্চা সেল করেছি। আবার যে করছে মায়ের হচ্ছে, এটা যেমন ডিম আছে, ডিম এটা ফিশার আছে। ফিশার সেই সব্যসাচীর সঙ্গে? হ্যাঁ, এগুলো সেই সব্যসাচীর সাথে বাচ্চা নিয়েছিলাম 4 পেয়ার। হ্যাঁ, এইটা 2 পেয়ার নিয়েছিলাম, এটা 4 পেয়ার বাচ্চা ছিল। এতে দুটো ডিম আছে। না বার করতে হবে। দুটো ডিম, ঠিক আছে। আগেরবারে ডিম পেরেছিল, হ্যাঁ, গরমের জন্য নষ্ট হয়ে গেছে ডিমগুলো। হ্যাঁ,
ওই জন্য নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ভাড়ে ঢুকছে ডিম পেয়েছি কি বলতে পারে দেখা হয়নি। এর ওই 3টেই বাচ্চা হয়েছিল না? এর হয়েছিল 4টে, বাচ্চা। একটা চাপে মারা গেছে। মনে হচ্ছে ডিম পড়েনি, নষ্ট হয়ে যাবে তো। আছে হয়তো ডিম পড়েনি, হুম, তবে 4 দিনের মধ্যে ডিম পড়ে যাবে। নেটটা হয়ে গেছে তো ওই জন্য যেটা হচ্ছে না। যাচ্ছি আমার ভিডিওটা হবে। সব ফিমেল, তোমার দেখা হয় নাকি? সব ডিএনএ করা হলো বলে রেখে দিচ্ছি, আমি খুলে দিচ্ছিলাম। দিনের বেলা হলে ইয়েলো ফিশার আর তোমার কোবাল্ট একটা ব্লু মার্কস আছে। এটা পাইট আছে, পাইট রয়েছে মাটিতে চেক করুন এটা। না, ভাড়ে ঢুকছে, চেক করা হয় এখন। এক পেয়ারই আছে এটা। যেন কলোনি মতন করা হয়ে গেছিলো আর বক্সও দিয়ে দিয়েছিল আর ডিম পেড়ে গেলে সঙ্গে সঙ্গে আর আলাদা করে এবার আলাদা করলে আর ইয়ে করবে না। এটা ডিম পেড়েছে না? ডিম আছে এতে, এক কাজে 2জন ডিম পেড়েছে, 2 4 6টা ডিম আছে। ব্লাড নেই হচ্ছে নাকি বোঝা যাচ্ছে না ঠিক, কালকে আবার দেখতে হবে চেক করে। চেক করলে তো হয় না, ব্লাড খারাপ হয়ে আছে। এখানে 3টে আছে, 3 পেয়ার ভাড়া দিতে পারে। 3টে 3টে আছে, একটা ফিমেল এসে দিয়ে দেবো, একটা মেল এসটা আছে। এগুলো আলাদা করবো, আমার খাঁচা নিয়ে আমি খাঁচা অর্ডার দিয়েছি, 2 একদিনের মধ্যে চলে আসবে 10 থেকে, ওইটা এলে আলাদা করবো। এখন রেডি পেয়ার। মেল ফিমেল কনফার্ম নেই তো নাকি? না, ওইগুলো কনফার্ম করতে হবে। লাইটটা ভাই ওই একটু ভাড় দেখো, আমি চেক করি কখন। একবার বিছখানা করেছিলাম, প্রায় 15-20 দিন হয়ে গেছে। আর চেক করিনি। ঢুকছে ভাড়ে, ঢুকছে ডিম পেয়েছে করতে হবে। আর এই মতো ডিম আছে ওতে, বসে আছে। সব মারামারি হচ্ছে। না, মারামারিটা করে না। একটা জিনিস দেখেছি যে কামড়া কামড়ি ইয়ে করে, মারামারি করে না। ও বাবা, যখন ঝামেলা লেগে যাবে, বিশাল ঝামেলা লেগে যাবে এটা।
এবারে স্প্যাঙ্গেলের বাচ্চা সব রাখবো কিছু। আসলে এটাও ডিম পেড়েছিল, ও তাড়াতাড়ি দেবো না। দাঁড়াও, হ্যাঁ বলো। নাম মনিরুল মণ্ডল, হুম। রায়পুরে বাড়ি, যেহেতু রায়পুর বাড়ি। ফোন নাম্বার? ফোন নাম্বার 8306032910।